ওয়েলকাম টু কামিজ সার্ভিস হারুন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে দেখাবো 2518 BS4 ট্রাক ক্লাস 4 খোলা। তো সর্বপ্রথম ক্লাস রিলেস বিয়ারিং গ্রিস করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এ গাড়ির প্রবলেম ছিল, গাড়ি গিয়ার নিচ্ছিল না, ক্লাস প্যাডেল হার্ড হয়ে যাচ্ছিল, ক্লাস বিয়ারিং ঘুরে যাচ্ছিল। তো লেগ থেকে 4 বল্টু, ছোট ছোট 18 নম্বর 4 বল্টু ওল্ডিং করা হয়েছে। তো নতুন নিলে অনেক দাম পড়ে যাবে, নতুন কেনার প্রয়োজনই নেই। 4টি বল্টু টুকরো ওল্ডিং করে দিলেই হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ক্লাস বিয়ারিং ঘুরে যাওয়ার জন্য গাড়ি গিয়ার নিচ্ছিল না, প্যাডেল হার্ড হয়ে যাচ্ছিল, এই প্রবলেম ছিল। ফ্রেন্ডস, ভিডিওটি একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।